দেব কোয়েল নাকি জিৎ কোয়েল, একটা সময় এই দুই জুটির মধ্যে জোর টক্কর হলেও আজকের দিনে যেন সেসব অতীত। বহু বছর হয়ে গেলেও জুটি বাঁধা তো দূরের কথা, এক ফ্রেমে খুব একটা দেখাও যায়নি এই দুই জুটিকে। দেব কোয়েলকে শেষবারের মতো জুটি বাঁধতে দেখা গিয়েছিল 2017 সালে ককপিট সিনেমায়। যদিও এই সিনেমায় কোয়েল একা ছিলেন না, দেখা গিয়েছিল রুক্মিণী মৈত্রকেও। ঠিক সেভাবেই 2019 সালে শেষবার একসঙ্গে অভিনয় করেছিলেন জিৎ কোয়েল। এখানেও ছিল তৃতীয় একজন, রীতা ভরি চক্রবর্তী। তবে এরপর থেকে আর কোনো সিনেমাতেই একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখা যায়নি দেব কোয়েল কিংবা জিৎ কোয়েলকে। দেখা গিয়েছে নিজের নিজের জনার বেছে নিয়ে সেই সময় কেরিয়ারে এগিয়ে যেতে। তবে আবারও বহু বছর পর একই ফ্রেমে ধরা দিলেন দেব কোয়েল। কিছুদিন আগে ধূমকেতু সিনেমার মুক্তির আগেই অভিনয় জীবনের 20 বছরের সেলিব্রেশনে নিজের সিনেমার নায়িকাদের কয়েকজনকে একই মঞ্চে জড়ো করেছিলেন দেব। আর সেখানেই শ্রাবন্তী নুসরাতদের সঙ্গে দেখা গিয়েছিল কোয়েলকেও। ব্যাস, তারপর থেকে দর্শক মনে প্রশ্ন উঠেছে, আবার কবে দেখা যাবে সেই পাগলু জুটিকে? কবে আবারও পর্দা কাঁপাবে দেব কোয়েলের কেমিস্ট্রি? এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও কোয়েলের পাশে দেখা যায় দেবকে। সম্প্রতি মুক্তি পেয়েছে কোয়েল, রঞ্জিত মল্লিক, কৌশিক সেন অভিনীত সিনেমা স্বার্থপর। আর এই সিনেমার স্পেশাল স্ক্রিনিংয়ে এসে কোয়েলের পাশে দাঁড়াতে দেখা গিয়েছিল দেবকে। দুজনের রং মিলান্তি পোশাক দেখে দর্শক মনে আশার সঞ্চার হয়েছে, তাহলে হয়তো খুব শীঘ্রই আবারও পর্দা কাঁপাবে এই জুটি। কি ভাবছেন, এখানেই শেষ? একেবারেই না। স্বার্থপরের স্পেশাল স্ক্রিনিংয়ে কালো পোশাকে হাজির হয়েছিলেন অভিনেতা জিৎ। আর জিৎকে দেখেই ভক্তদের মনে অন্যরকম উদ্দীপনা শুরু হয়ে গিয়েছে। কেউ কেউ তো ভেবেই নিয়েছেন যে আবারও দেখা যাবে এই জুটিকে। খুব শীঘ্রই হয়তো জুটি বাঁধবেন জিৎ কোয়েল। তবে যদিও বা দেব, জিৎ কিংবা কোয়েল কারো মুখ থেকেই এ বিষয়ে কোনো কিছুই শোনা যায়নি। তবে দর্শকদের মন কি আর মানে? তারা ফিরে যেতে চাইছে আবারও হারিয়ে যাওয়া দিনগুলোতে, হতে চাইছে নস্টালজিক, দেখতে চাইছে সেই হারিয়ে যাওয়া জুটিগুলোকে। এবং তার জন্য আমরা চিরকৃতজ্ঞ তাদের কাছে, কারণ আমরা ফাইনালি ছবি বানাই শুধু ওনাদের জন্য। এই ছবির ক্ষেত্রে আমার কাছে সব থেকে আমার ক্যারিয়ারের মধ্যে আমার মনে হয় এই ছবিটা আমার সব থেকে ক্লোজেস্ট টু মাই হার্ট।